বিয়ে করবো না। সুনীল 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 এখানে কে গুরু ভিডিও করবে রাখিয়ে না গ্লাসে পানি ভাবি ভালো আছে? হ্যাঁ ভালো আছো? যারা জানার এমনি জানে। আরে আমি অনেক অনেক তোমরা কি খাবা না খাবা এটাও আমার করে দিত, সব নাম্বার দিয়ে দিচ্ছি, সব বলা আছে। শেষ পর্যন্ত তোমার এই আদর বলতে আর আরেকটা পিপি ওটাও নাম বলবে, আদর বলবে, ওটারে আমি আপনার তোর আরেক কাছে দেখতে চাই। একটা গেস্ট আমার সহ কাম করতে আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ থেকে না আমাদের গ্রুপের University.
ভিডিও করে আমরা 7 বছর একসাথে অন্য ধন্যবাদ। আমাদের এখন দাঁড়িয়ে আসছে আমাদের বকুল যারা ভিডিও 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 আমি এটা ইউটিউবে দিয়ে দিব ইউটিউবে আচ্ছা আমার ইউটিউব চ্যানেল আছে তো ইউটিউবে দিয়ে দিব চেষ্টা করি আর আমাদের সাথে আছেন শিশির আছেন আমাদের সাথে বেসকিটারে আমজাদ শুভ গ্রামে আছেন আমজাদ শুভ লিড গিটারে সবুজ আর চাবিওয়ালা বাক্স কিবোর্ডে আছে শামিম ভাই ওনাদের জন্য একটা হাততালি একটা হাততালি যারা খাচ্ছেন না তারা ওনাদের জন্য একটা হাততালি দিন ওনারা না বাজারে কিন্তু নাচতে পারছিলেন না ইউটিউবে দিয়ে দিব ইউটিউবে চ্যানেল আছে তো Yeah.
সেটে আছে এটা আমি ইউটিউবে দিয়ে দেবো ইউটিউবে এটা চলতেছে চলে আসে এই সাইডে ইউরোপিয়ান ভাইদের দিকে আকর্ষণ করছি আপনারা যারা খেয়েছেন তারা যারা খায়নি তাদেরকে একটু জায়গা করে দেবেন আমরা দেখতে পাচ্ছি অনেকে টেবিলে বসে আছেন অনেকে এখনো খাওয়া হয়নি তারা বসতে পারছেন না আপনারা দয়া করে টেবিলটা ছেড়ে দেবেন এই সেটটা নেই এই সেটটা আছে এই সেট হ্যাঁ ওটা কার্ড নিলাম আমি এখানে একটা বিয়ের প্রোগ্রাম করা থাকে না আমি দেখবো আমাদের আত্মীয় এটা আগাইতে হবে আগাইতে হবে আগাইতে হবে আমার তো সন্দেহ লাগতেছে এই ও কি আমাদের লগে পড়ছিল আমাদের ক্লাসমেট আমি একটু ইউরোপিয়ান ভাইদের দিকে আকর্ষণ করছি তোমরা যারা খায়নি তাদেরকে জায়গা করে দাও টেবিলে বসে না থেকে তাদেরকে সুযোগ করে দাও তারা খেয়ে নিক তারপরে আমরা আনন্দ করব সম্মানিত সুধী এখন এটি সংলাপ পাওয়া গেছে আপনারা যদি তাদের ব্যবস্থা করা ফোন দিয়ে আমাদের ভিডিও আমি ইউটিউবে দিয়ে দেবো তো আমার চ্যানেল আছে ইউটিউবে চ্যানেল আছে নাম কি বদিউল আলম হ্যাঁ এটা এখানে দাঁড়াতে হবে এখানে আমি এইভাবে ঘুরে নিচ্ছি নদীটা নিচ্ছি আগে না ঠিক আছে ঠিক আছে আমি এভাবে ঘুরে নিব ধীরে ধীরে জিনিসটা যেন সুন্দর হয় আমি গাড়িগুলো নিয়ে ওই তোর 12 নম্বরের ওই ব্যাক সাইডটা ওই এগুলো সব গভর্নমেন্টের তো লোক না গেলে তুমি না যাইতো তাহলে তোমার
এটা চালাতে থাকবে ওই পারে হাতে হাতে ওই পারে হাতে নিচে চলতে থাকবে ভিতরেগুলো নিয়ে ওই পারে যেতে হবে ওই পারে আমি আবার তুলে দেবো আমি নিছি আমার লাগবে না ও আচ্ছা আমাকে সহ এই যে এটা চালে অন্ধকার লাগে নিজেই করতেছো কিন্তু তোমার জিনিসগুলো দেখতে হবে সুন্দর বাচ্চাকে দেখাবে না যে ওই ছেলে যেতে হবে এটাই লাস্ট ভিডিও এরপর আর ভিডিও করার চান্স পাবো না আবার না না কাটার দরকার নেই কেন কাটবে পুরোটা আমি এটাও চালাবো তো এটাই তো মজা মজা এটাতেই চালা যাও এদিকে যাবো আচ্ছা এই এক মিনিট ঘুরে দিতে হবে এই আরো কাছে আরো কাছে কিনা এভাবে করতে থাক আমার সাথে বাইরে চল বাইরে হ্যাঁ এবার বন্ধ করে দেবে যদি কেউ পেয়ে থাকেন অবশ্যই আমাদের আমাদের এই চুয়াশ ব্যাংক যেটা ওনার আইডি কার্ড সহ ওনার নাম হলো ওনার আইডি কার্ড এবং কুপন সহ পুরো ব্যাংকটাই হারানো গেছে সেই ব্যাংকটাও যদি কেউ পেয়ে থাকেন মঞ্চের কাছে নিয়ে আসবেন সম্মানিত সুধী এখন গান নিয়ে আসছে আপনাদের সামনে শিবল নন্দী আমি সামনে বাঁধিব ঘর একটি সুখবর সেই সাদা মার্সি পাওয়া গেছে সকলকে আবারও আমরা ধন্যবাদ জানাচ্ছি আমরা সেই সাদা মার্সি পেয়েছি এখন একটি কালো ব্যাগ হারানো গেছে আমাদের আইডি নাম্বার হলো 367 মোহাম্মদ রাহাতুল্লাহ এই ব্যাগটি কেউ পেয়ে থাকলে অবশ্যই মঞ্চের কাছে নিয়ে আসবেন আরে দোস্ত এখানে বসে আছে তা তো হয় না আমি ইউটিউবে ছাড়বো তো আরে কেমনে হবে ঠিক
ভিডিও এটা না খারাপ লাগতো হাত লেগে আছে এখানে পুরো হাত সরি নাও গো তুমি তো আমার ইনভেস্ট করো বুঝছো না ভিডিও ভিডিও বদিউল আলম চট্টগ্রাম খুলশি চট্টগ্রামে খুলশি ও সিরিঙ্গা ও তাহলে তো ঠিক আছে মানে গরুর ইয়ে আছে গরুর চিহ্ন আছে সিরিঙ্গার মধ্যে হ্যাঁ সিরিঙ্গা ওই সেন্ট ফ্রান্সিসকো পাথরঘাটা হ্যাঁ এয়ারপোর্টে আসছিলাম মিনিস্টার ছিলাম তারপর শেষ কলেজত না ইউনিভার্সিটি আমি কমার্স কলেজ ইয়ে করি মাস্টার্স করি সরি আমি থ্রি ফোর্থ বিদেশি কমার্স গরুর ইয়ে আছে না হ্যাঁ ভালো করে লই বিড়ি খেতে আসছি ঠিক আছে অসুবিধা এটা আরো ভালো স্পিড বার চিটাঙে হ্যাঁ আরে মনে মনে খুঁজতেছিলাম আল্লাহ মিলিয়ে দিছে ভিডিওর ছিল এত পাইতাম না কোন ট্রেন আসছো আমি আসছি চতুর্থ তাই নাকি ও আচ্ছা আমি আসছি কালকে সুবর্ণতে আমি ফ্যামিলি শুনতে আসছি তো ও আচ্ছা সেই জন্য গরমে তো অবস্থা খায় ভিতরে না এসি আছে আমার টাইমে 17 বছর অবস্থা হায় হায় আচ্ছা ভিডিওটা একটু বন্ধ করতে হবে পারি না ভিডিওটা ভিডিওটা কই ভিডিওটা